কয়েকদিন আগেও কিন্তু দারুণ বৃষ্টি হয়েছিল, ভরপুর বৃষ্টি। আর আজকের দুদিন ধরে যে এত রোদের মধ্যে বাইরে টেকাই যায় না। এই যে দেখতে পাচ্ছেন একদম গাছটা পুরাই একদম আউলো ঝোলো হয়ে গেছে রোদে। এই গরমে কিন্তু ভর্তা ভাজি এসব দিয়ে ভাত খেতে কিন্তু বেশি ভালো লাগে। মাছ মাংসের থেকে এই ধরনের খাবার কিন্তু জোস লাগে। ডাল রান্না হচ্ছে, চুলায় ডাল। পটলের ছোলা ভর্তা অলরেডি হয়ে গেছে। কে কে পটলের ছোলা ভর্তা পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। আর এখানে হচ্ছে পটল ভাজি, ছোট ছোট নদীর চিংড়ি মাছ দিয়ে করা।